হ্যালো বন্ধুরা, ভালো আছো? আবার আরেকটা উইকেন্ড, আনন্দের ঝুলিতে বাড়তি ইভেন্ট সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। তো কেমন কাটলো দিনটা? অসময়ের মেঘ সরে ঝলমলে রোদ্দুর, আর সেই সঙ্গে শাড়ি পাঞ্জাবিতে ইটস পুরোপুরি বসন্ত। বসন্তের সঙ্গে আমিও চলে এসেছি উইকেন্ড আড্ডায় সঙ্গে নিয়ে এই সপ্তাহের হাব হপার অরিজিনালস ফেস্টিভ পডকাস্ট উইন্ডো সিট। ভীষণ লোভনীয় এই উইন্ডো সিট কিন্তু অনেক কিছু দেখায় আমাদের, তাই এবার আমিও যা দেখি যা শুনি তাই শোনাবো এই উইন্ডো সিট থেকেই। সো এভরি উইকেন্ড হ্যাপি লিসনিং। শুরু করছি আজকের এপিসোড সরস্বতী ইস্কুলবতী। সেই ছোট্টবেলা থেকেই মনে হয় সরস্বতীর মতো হিংসুটে দেবী আর একজনও নেই। কে বলে লক্ষ্মী চঞ্চলা? যেই না তুমি বই ছেড়ে একটু এদিক ওদিক হয়েছ, অমনি হাঁসের পিঠে চড়ে ওড়ার জন্য রেডি হয়েই আছেন এই ফর্সা সুন্দরী দেবী। তাকে ধরে রাখা কি মুখের কথা? ফলে এই দেবীকে আমি বাবা একটু সমঝেই চলি, তোমরাও চলো। কিন্তু বাড়িতে সরস্বতী পুজোর চল কোনোদিনই ছিল না। উল্টে এই পুজোর দিন মা ভোরবেলাতে উঠিয়ে পড়তে বসিয়ে বলতো, সরস্বতী পুজোর দিন একটু পড়তেই হয়, এই তো তোমার পুজো। আমাদের ওই বয়সে আর কোনো ঠাকুরকেই আমরা যখন তখন ছুঁতে পারতাম না, তাই হয়তো সরস্বতী ঠাকুরই আমাদের একটু বেশি ফেভারিট ছিল। ছোটবেলার সরস্বতী পুজো বলতেই মনে পড়ে একটা হলদে শাড়ির দিন। কুয়াশা ধোয়া সকালে সদ্য স্নান করা অঞ্জলির মন্ত্রে আখরে শব্দে আমাদের চোখ জুড়ে এসে বসতেন সরস্বতী ঠাকুর। তারপর বন্ধুদের সঙ্গে পাড়ায় পাড়ায় স্কুলে স্কুলে ঠাকুর দেখতে যাওয়া, অলিতে গলিতে সেদিন হলদে প্রজাপতির মেলা। বইপত্রহীন দিনটার গায়ে লেগে থাকত নিপাট ছুটির দিনের গন্ধ। মনে পড়ে কখনো একলা দুপুরে লটারি পাওয়া আর এই দিনটা একই ছিল। পাড়ার মোড়েই জোর হাত করে অঞ্জলির লাইনে পাঞ্জাবি বালক আর হলুদ বালিকা। হঠাৎ পেছন থেকে এগিয়ে আসে পাঞ্জাবি, ভয়ের চোটে পরিমড়ি করে যেই না পালাতে যাওয়া, খপাত করে হাতটা ধরে থামিয়ে দিয়ে বলে, এই অনেকদিন ধরেই দেখছি তোমায়, চুপি চুপি তাকাও, আর আমি দেখলেই কেন চোখ ফিরিয়ে নাও? বাস ধুয়ে মুছে সাফ প্রেস্টিজ। ইস কি লজ্জা, ধরনি তুমি দুভাগ হও প্লিজ। এই যে এই গাছ দুখানা আর সাক্ষী রইল লবি। আমতা আমতা অজুহাতে কিছু বলার আগেই পাঞ্জাবিটার প্রশ্ন, হলুদ শাড়ি তুই কি আমার সারা জীবনের হবি? এভাবেই তো প্রতিদিনের চেনাজানা শহরটা সেই হলদে স্মৃতির আলোতেই রাঙানো আনন্দনগরী হয়ে যায়, আর পায়ে পায়ে বসন্ত আসে, নতুন মুকুলে ভরে মাঘ। দূরের মফস্বলে হলুদ গাঁদার ফুলে মাঘের ভোরে সেজে ওঠা হলুদ শাড়ি, খোলা চুল আর হাওয়ায় ওড়া আঁচলের সরস্বতী তখন সলজ্জ হাতে সদ্য পাওয়া হৃদয়খানা নতুন পাতায় মুড়ে রাখছে। ঝুপ করে মেঘ করে সন্ধেবেলা, একলা এখন নীল পাঞ্জাবি হাতে, সিগারেট না কাঁচা টপ আর ময়লা স্কার্টের আড়াল থেকে প্রজাপতির রং ধরেছে মন পেরেকে। হাঁটতে হাঁটতে পৌঁছে গেছে কোন মুলুকে, হাজার চোখের রাত পাহারা আর মুহুর্মুহু মিলিয়ে নেওয়া স্টেটাসটা আজ দেখছে কারা, কান্নাকে হুস। আজ যদি কেউ সঙ্গী হতো, হয়তো আছে, হয়তো সে আজ ছোট্ট ছাদে জমতে থাকা শ্যাওলা দিয়েই মনকে বাঁধে, হয়তো তোমার বন্ধু সেও শুধু ফেসবুকে নেই, হয়তো তোমায় ডাকতে চায় না একলা যে নেই, বরং আজ অজানার পাঁচিল ঘেরা যে মনটার হদিশ পেলে লুকিয়ে রাখো, বুকের ভেতর লুকিয়ে রাখো। অন্যদিকে যাদের জীবন থেকে স্কুল জিনিসটাই হারিয়ে গেল চিরতরে আর কোনো দিনই ফিরবে না, তাদের হয়ে দেবীকে খোলা চিঠি লিখলেন শ্রীজাত। আজও জানা হয়নি আমার তোমার পুজোয় কি ফুল লাগে, স্বপ্ন দেখি ব্ল্যাকবোর্ডেরা
উপচে ওঠে চকের দাগে, আল পেরিয়ে কাল ছুটে যায়, তৈরি করে শব্দ জমি, সবাই তাতে ফসল ফলাক, তবেই আমার শ্রীপঞ্চমী। স্বপ্ন দেখি সব উদাসী একটা করে বাজনা বাজায়, কিচিরমিচির বাচ্চাগুলো স্কুল ছাড়া আর কোথাও না যায়। চাল চড়ে না হাঁড়িতে যার, চাল উড়ে যায় হালকা ঝড়ে, তাদের বাড়ির খুদেও যেন দুপুরবেলা নামতা পড়ে। স্বপ্ন দেখি কত রকম কল্পনা ছুট আলোর গতি, সই দিয়ে যাই পাতায় পাতায়, আর কি চাইব সরস্বতী। তার চেয়ে বরং শপথ থাকুক তোমার বুকের মুক্তাহারে, আমার দেশের সবাই যেন অন্তত নামটুকু লিখতে পারে। কারণ স্কুলে পাঠাবার সামর্থ্য নেই, বাবা নিখোঁজ, মা ইট ভাটায়, খেলে বেড়ায় আপন মনেই, বাতাস তাকে সাহস যোগায়, নোংরা মতো জামার খুঁটে আগলে রাখে পথের নুড়ি, সারাটা দিন কাটায় ছুটে ঝাঁকড়া চুলের দস্যি বুড়ি। ক চেনে না, ম চেনে না, জানে না তার নামের বানান, শোধ হয়নি আগের দেনা, স্কুল যাওয়া তাই খুব বেমানান। একটা ভাঙা স্লেট ছিল তার, চক না পেলে ইটের গুঁড়ো, আঁকত ছবি খরস্রোতার কিংবা বিশাল পাহাড় চূড়ো। এখন সেসব মিথ্যে লাগে, খিদের মতো সত্যি কোথায়? ভাতের বানান শিখুক আগে, ওটাই আসল এসভ্যতায়। দুচোখি তার কান্না বোঝে ঝিলম এবং সবরমতী, স্লেটের থালায় অন্ন খোঁজে, সেই আমাদের সরস্বতী। শ্রীজাতর সরস্বতীর পাশেই দেখো অদিতির সরস্বতীকে, কোকিল ডাকে পুজোর দিনে পাখির ডানা মেলে, সরস্বতীর ইচ্ছে করে কাজ ফেলে খেলে, সরস্বতী বিদ্যেবতী খেলতে ভালোবাসে, আলপনা দেয় প্লেনও চালায় আঁকার ক্লাসে আসে, দুব্য ঘাসে পার্ক স্ট্রিটে আপন মনে ঘোরে, বিনা বাজায় কফি বানায় রবিবারের ভোরে। সরস্বতী মহাশ্বেতা ছোট্টবেলার নদী, ল্যাপটপে সে পদ্য লেখে কাগজ হারায় যদি, লং ড্রাইভে জেগে থাকে অনেক রাতে ফেরে, সরস্বতী মা ও সখী হাত দিও না ছেড়ে। সরস্বতী আসেন যদি আজ আমাদের পাড়ায়, চাইব যেন সবার ভাষা নিজের পায়ে দাঁড়ায়, এত মানুষ বলছে কথা এত রকম সুরে, দিন না দেবী আপনি তাদের এক করে দিন বাসন্তীর দূরে। কথার গায়ে হলুদ, তারও ভাবনা মতে বিয়ে, মেয়েটার দুঃখগুলো মুছিয়ে দেবেন হাসির পালক দিয়ে, যে যা খুশি দাগ টেনে দিক, আসলে তো একই জমি, মুখে যা হোক বুকের ভেতর বসন্ত পঞ্চমী। তাই উইকেন্ড ফুরিয়ে এলেও ফুরোয় না কথা, কথায় কথায় রাত হয়ে যায়, ফুরোয় না জীবনের গল্প। আবার আড্ডা হবে পরের সপ্তাহে, ততদিন সবাই ভালো থেকো।